প্রতি বছর কোটিরও বেশি চড়ুই পাখি জানালায় ধাক্কা খেয়ে মারা যায়। এর মানে কি চড়ুই পাখি দেখতে পায় না? একদম এটি ঠিক নয়। মানুষ তবুও তো গ্লাসের হ্যান্ডেল আর ফ্রেমকে দেখে চিনতে পারে, কিন্তু চড়ুই পাখির এতটা বুদ্ধি নেই যে এগুলো দেখে চিনতে পারে। আসলে চড়ুই পাখি আমাদের মতো ট্রান্সপারেন্ট গ্লাসকে দেখতে পায় না। আর যখন এটির ব্রিডিং সিজন চলে আসে তখন কাছের সামনে এটি নিজেকে দেখে শত্রু মনে করে আক্রমণ করে দেয়। সাথে সাথে এটি যখন গ্লাসের ভিতরের ফল ফুল পোকার ছবিকে আসল মনে করে, আর তখন এটিকে ধরতে যেয়ে সে টক্কর খায় আর মারা যায়।